তুমি যে আমার কবিতা। আর কত? একটা মাস ধরে বলছি পাটা পুতাটা কাটাতে হবে কাটাতে হবে। কে শুনে কার কথা? এইটা দিয়ে পিষবো মশলা? ব্লেন্ডার, এটা তো আমিও জানি, কিন্তু এটা দিয়ে কি মশলা মিহি হয়? 304 গ্রেডের শার্প স্টেইনলেস স্টিল ব্লেড আর সবচেয়ে শক্তিশালী কপার কয়েল মোটর দিয়ে ভিগো ব্লেন্ডার মশলা সহ সবকিছু করবে একেবারে মিহি। ওনার মেজাজটা তোমার প্রিয় কাঁঠাল বিচি ভর্তা আম্মা যেটা করতেন। তুমি যে ভিগো ব্লেন্ডার আমার সবকিছু মিহি। কবিতা।